অবৈধ কাফ সিরাপ ও নেশার ট্যাবলেট সহ একজনকে গ্রেফতার করল ভক্তিনগর থানার পুলিশ। ধৃতের নাম রোশন বর্মন। ধৃতের কাছ থেকে 40 বোতল অবৈধ কাফ সিরাপ এবং নেশার ট্যাবলেট উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে ডন বস্কো মোড় সংলগ্ন এলাকায় এই অবৈধ কাফ সিরাপ ও নেশার ট্যাবলেট নিয়ে বিক্রির উদ্দেশ্যে গিয়েছিল ধৃত রোশন বর্মন। বিষয়টি জানার পর সেখানে হানা দেয় ভক্তিনগর থানার পুলিশ। নেশার সামগ্রী সহ হাতে নাতে গ্রেফতার করা হয় রোশনকে। আজ ধৃতকে জলপাইগুড়ি আদালতে তোলা হয়।